হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও ফিরে এলাম দ্বিতীয় পর্বের ভিডিওটি নিয়ে। আগের পর্বের ভিডিওটিতে বলা ছিল যে কুরবানির মাংসটা রান্না করার পর কিভাবে আমরা অনেক দিন সংরক্ষণ করতে পারবো ফ্রিজে, সেই পদ্ধতিটা করে দেখাবো। আজকের এই ভিডিওতে রয়েছে অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করার পর কিভাবে অনেক দিন ফ্রিজে রেখে আমরা অনেক মজাদার উপায়ে খেতে পারি সেই পদ্ধতিটা তুলে ধরার। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা এখন একসঙ্গে 20 কেজি মাংস আলাদাভাবে রান্না করে কিভাবে ফ্রিজে সংরক্ষণ করব সেই পদ্ধতিটা দেখে নিই। আমার আগের ভিডিওতে রান্না করা মাংসটা পরের দিন সকালবেলা আমি এরকম এয়ারটাইট বক্সে এখন সংরক্ষণ করব। সরি, আমি বলতে ভুলে গিয়েছি যে এটা কুরবানির মাংস। কুরবানির মাংসটা কিন্তু আমরা একসঙ্গে অনেকগুলো রান্না করি, এছাড়া কিন্তু রান্না করা হয় না। এই যে এরকম এয়ারটাইট বক্সগুলা আমি এখন ভরে নিব। বিশেষ করে কুরবানির মাংসটা একসঙ্গে যেদিন আমরা কুরবানিটা দেব, একসঙ্গে অনেকগুলো রান্না করলে খেতে ভালো লাগে। পরে যদি ফ্রিজে অনেক দিন রেখে তারপর কাঁচা মাংসটা রান্না করেন, ওটা কিন্তু শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর যেদিনই কুরবানির ঈদ হয় সেদিন কিন্তু আমরা অনেকগুলো মাংস রান্না করে ফেলতে পারি আর এভাবে সংরক্ষণ করতে পারি, আর অনেক মজায় খেতে পারি এই মাংসটা। প্রথম দিনের রান্নাটা যতটা মজা হয়, পরে কিন্তু রান্না করলে এমন মজাটা পাওয়াই সম্ভব নয়। তাই আপনারা চেষ্টা করবেন ঈদের দিন একটু বেশি করে মাংস রান্না করে রেফ্রিজারেটর করার। এতে করে বারবার মাংস তরকারিটা জাল দেওয়ার কোনো টেনশন থাকে না বা নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ফ্রিজে আমরা কতদিন সংরক্ষণ করতে পারবো এই রান্না করা মাংসটা। তো আমি বলবো, যদি আপনারা ডিপ ফ্রিজে রাখেন তাহলে এটা মিনিমাম 1 মাস রাখতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু এটা 3 দিন পর পর জাল করতে হবে নামিয়ে এই বক্সগুলা। 3 দিন পর পর জাল করার পর আবারও ঠান্ডা করে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমরা সবাই জানি কুরবানির মাংস যত জাল করে ততই কিন্তু খেতে ভালো লাগে। তো একসঙ্গে অনেকগুলো মাংস রান্না করার পর এতগুলো জাল করা সম্ভব হয় না। তো আমরা যদি এরকম বক্সিং করে রেখে দিই তাহলে কিন্তু এটা একটা একটা করে বক্স নামিয়ে জাল করে করে খেতেও ভালো লাগে বা কষ্টটাও কম হয়ে যায়। আজ আমি আপনাদেরকে ডিপ ফ্রিজে কীভাবে সংরক্ষণ করব সেই পদ্ধতিটা তুলে ধরেছি। তৃতীয় পর্বে থাকবে কিভাবে ডিপ ফ্রিজ থেকে এই বক্সটাকে নামিয়ে আমরা আগের মতনই স্বাদটা থাকবে, গরম করে এই তরকারিটাকে খেতে পারবো সেই পদ্ধতিটা। তো সেই পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার, যে যারা নতুন তারা কিন্তু বুঝে না যে কিভাবে মাংসগুলো সংরক্ষণ করতে হয়, জাল করতে হয়। তো তাদের জন্য আমার এই ভিডিওগুলা। তো আশা করি আপনাদের কাজে লাগবে। এই কুরবানিদের মাংস যারা এখনও ডিপ ফ্রিজে কাঁচা অবস্থায় রেখে দিয়েছেন তারা কিন্তু নামিয়ে রান্না করে ফেলতে পারেন, এতে করে এই ধরনের স্বাদটা পেতে পারেন। আর এটা আসলেই অনেক মজাদার, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি এখন ফ্রিজে এই বক্সগুলো রেখে দিব। এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি বক্সগুলা, সবগুলো বক্স একটার উপর একটা করে রেখে দিব। এখন বলবো যারা চান তারা নর্মাল ফ্রিজও রেখে দিতে পারেন। 3-4 দিন পর পর বক্স সবগুলো নামিয়ে গরম করে আবারও ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে 1 মাস খেতে পারবেন ঠিক একইভাবে। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই ডিপ ফ্রিজে রাখলে নামিয়ে গরম করার কোনো দরকার নেই। যখন আপনারা খাবেন তখন শুধু একটা একটা বক্স নামিয়ে কিভাবে গরম করবেন সেই পদ্ধতিটা আমি পরের ভিডিওতে দেখাচ্ছি, সেটা হচ্ছে তৃতীয় পর্ব। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সবগুলো ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পর ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দেন, এতে করে আমার ভিডিও সবগুলো পেয়ে যাবেন, না হয় কিন্তু মিস করতে হবে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।